নমস্কার, আমি আকাশ মজুমদার, কনসালটেন্ট ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অ্যান্ড সাইকোথেরাপিস্ট। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা নিয়ে প্রচুর হাসি ঠাট্টা হয় ঠিকই, প্রচুর মজা করা হয় বন্ধু-বান্ধবের মধ্যে, পরিবারের মধ্যে, আত্মীয়স্বজনের মধ্যে, পাড়া-প্রতিবেশীর মধ্যে। এরকম একজন ব্যক্তি থাকেনই, যিনি প্রচণ্ড নাক ডাকেন এবং যার নাক ডাকার ফলে কি হয়, তার সঙ্গে যে মানুষটা শুচ্ছেন, ঘুমোচ্ছেন, তার ঘুমে ব্যাঘাত ঘটছে। তো এটা নিয়ে প্রচুর হাসাহাসি হয় যে অমুক নাক ডাকার কারণে সারা রাত ঘুমোতে পারিনি, অতিষ্ঠ করে ফেলেছে। কখনো এমনও আমরা শুনি যে মনে হচ্ছে বাইক রেস হচ্ছে, ঠিক আছে? বাপরে, অতিরিক্ত পরিমাণে নাক ডাকছে, সে তো মনে হচ্ছে বাঘের গর্জন। এই ধরনের হাসি ঠাট্টা কিন্তু শোনাই যায়। কিন্তু এই হাসি ঠাট্টা কিন্তু একটা সময়ে গিয়ে একটা সিরিয়াস মেডিকেল কন্ডিশনের জন্ম দিতে পারে। তো আলোচনা করা যাক স্নোরিং বা নাক ডাকা নিয়ে, এবং স্নোরিং এর সাথে স্লিপ, ঘুম কিভাবে জড়িত। কারণ আমরা তো জেগে নাক ডাকি না, আমরা কাউকে দেখি না যে জেগে নাক ডাকছে। তো ঘুমের সাথে নাক ডাকার সম্পর্কটা কি, এবং সেখান থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রোগ অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বা ওএসএ, সেটা কিভাবে আসছে, এর সাথে এই তিনটের মধ্যে কি পারিপার্শ্বিক সম্পর্ক রয়েছে। এক হচ্ছে স্নোরিং, দ্বিতীয় হচ্ছে স্লিপ, অ্যান্ড তৃতীয় হচ্ছে স্লিপ অ্যাপনিয়া, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। এটা নিয়ে একটু আলোচনা করে নেওয়া যাক। এখন নাক ডাকাটা কি, প্রথমত আমাদের জানতে হবে। তো নাক ডাকাটা আমরা কিভাবে বুঝবো যে কেন হচ্ছে, আলোচনা করা যাক। নাক কি নিজে ডাকে তা তো নয়, আমরা নাকের থ্রুতে ডাকছি এমনটাও নয়, যে পশু পাখির ডাকের মতন আমরা নাকের থ্রুতে একটা শব্দ সৃষ্টি করছি, নাক ডাকছি, এমনটা তো নয়। ঘুমের মধ্যে নাকের মধ্যে দিয়ে একটা আওয়াজ আসছে, সেই আওয়াজটা যে সৃষ্টি হচ্ছে, এই শব্দটা যে তৈরি হচ্ছে, তাকেই আমরা বলি নাক ডাকা বা স্নোরিং। তো এটা কেন হচ্ছে সেটা প্রথমে আমাদের জেনে নিতে হবে। এর এই মেকানিজমটা কি, এই শব্দের উৎস কি, কিভাবে এই শব্দ তৈরি হচ্ছে। এখন বিষয়টা হলো, ঘুমের সময় আমরা যখন শ্বাস নিচ্ছি, এই শ্বাস নেওয়ার পদ্ধতিতে কোথাও একটা বাধা সৃষ্টি হচ্ছে। প্রথম কাজ হচ্ছে, প্রথম যে জিনিসটা ঘটছে, সেটা একটা অবস্ট্রাকশনস তৈরি হচ্ছে, ঠিক আছে? এই যে বাধা সৃষ্টি হচ্ছে, এটা কিভাবে হচ্ছে আমাদের জানতে হবে। এই যে মুখগহ্বর আমাদের, এখান থেকে হার্ড প্যালেট, সফট প্যালেট রয়েছে গলার দিকে যেতে। তো এই সফট প্যালেটে বা গলার আশেপাশের কিছু টিস্যুতে, বা ধরুন জিভের আশেপাশে, গলার পিছনের দিকের কিছু টিস্যুতে, এবং এই সফট প্যালেটে কি হচ্ছে না, কিছু নির্দিষ্ট টিস্যু ঢিলা হয়ে পড়ছে, বা তার যে টেনশন হারাচ্ছে, যার ফলে এতে হাওয়া লাগার ফলে একটা কম্পন সৃষ্টি হচ্ছে। এই কম্পন সৃষ্টি কিসের জন্ম দিচ্ছে? একটা সাউন্ড বা একটা শব্দের জন্ম দিচ্ছে, যাকে আমরা নাক ডাকা বলছি। তো এবার এই নাক ডাকার প্রধান কারণ কি, সেটা জেনে নেওয়া যাক। প্রধান কতগুলো কারণ হচ্ছে, তো আলোচনা করলাম আমরা কি কারণে হচ্ছে, কিন্তু এটা কাদের কাদের ক্ষেত্রে মূলত হচ্ছে সেটা দেখি, কোন কোন ক্ষেত্রে বেশি হয় সেই কারণগুলি আলোচনা করি। এক হচ্ছে ওবেসিটি, ঠিক আছে? প্রথম এবং গুরুত্বপূর্ণ কারণগুলির মধ্যে অন্যতম হচ্ছে ওবেসিটি। দ্বিতীয় হচ্ছে অ্যালকোহলিজম। তৃতীয় হচ্ছে নেজাল ব্লকেজ। কেমন? চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কখনো প্রাণঘাতীও হয়ে দাঁড়াতে পারে, তা হচ্ছে ওএসএ বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া নিয়ে আমরা আলোচনায় আসবো। প্রথমে অ্যালকোহলিজম, তারপরে ধরুন ওবেসিটি, এগুলো নিয়ে সামান্য সামান্য ছুঁয়ে যাই। ওবেসিটি কি? অতিরিক্ত স্থূলতা। শরীরের ওজন এতটাই বেড়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে, আপনার শরীরে অতিরিক্ত চর্বি জমা হচ্ছে। কোথায়? শ্বাসনালীর আশেপাশে। যা কি করছে, এই যে পথ, এই যে নালীটা, তাকে কোনোভাবে সংকুচিত করছে, কনস্ট্রিকশন হচ্ছে যাতে, বা ব্লকেজ সৃষ্টি করছে তাতে। যার ফলে কি হচ্ছে, এই শব্দের সৃষ্টি হচ্ছে, এই শ্বাস বায়ু যাতায়াতে একটা বাধা হচ্ছে, এবং এই শব্দের সৃষ্টি হচ্ছে। এ তো গেল ওবেসিটি। এরপর আসি অ্যালকোহলিজম। অ্যালকোহলিজমের কারণে কি হয়, বা স্লিপিং পিলস, শুধুই যে মদ্যপান বা মদ সেবন, এই ব্যাপারটাটি কিন্তু শুধু নয়। মদ্যপান ছাড়াও অতিরিক্ত ঘুমের ওষুধ খাওয়া, অনেক দিন ধরে, দীর্ঘকালীন ধরে একটা ঘুমের ওষুধ খেয়ে চলেছেন আপনি, সেই ক্ষেত্রেও কিন্তু এটা দেখা দিতে পারে। শ্বাসনালী বা অন্যান্য পেশি এতে কি হচ্ছে, শিথিল হয়ে পড়ছে, এই অতিরিক্ত ঘুমের ওষুধ সেবনের ফলে বা অতিরিক্ত মদ্যপানের ফলে। এ গেল অ্যালকোহলিজম। এছাড়া কি হয়, নেজাল ব্লকেজ। আমরা জানি যে
এই অ্যাডিনয়েডস বা টনসিলাইটিস কোনো কারণে নেজাল ব্লকেজের কারণ হয়ে দাঁড়াতে পারে, কিন্তু সরাসরিভাবে না হলেও পারিপার্শ্বিকভাবে একটা কারণ হয়ে দাঁড়াতেই পারে। নেজাল ব্লকেজের ক্ষেত্রে সাইনাসাইটিসটাকেও ধরা হয়। আমরা জানি আমাদের এই সম্পূর্ণ এই মুখের এবং এই সম্পূর্ণ এরিয়ার মধ্যে দিয়ে আমরা জানি যে 4 খানা সাইনাস রয়েছে। সাইনাসগুলি হলো কি কি? ফ্রন্টাল, ম্যাক্সিলারি, এথময়েড, স্ফেনয়েড। অত গভীরে যাওয়ার দরকার নেই। মূলত আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে নেজাল ব্লকেজ। নেজাল ব্লকেজের কারণে নাকের এই কোনো কারণে কোথাও যদি অ্যাডেনয়েড বা কোনো ধরনের ব্লকেজ তৈরি হয়ে থাকে, বাধা সৃষ্টি হয়ে থাকে, ঘুরে ফিরে এই শব্দের সৃষ্টি হবে বা যাকে আমরা নাক ডাকা বলছি। এর পরবর্তী যেটা সেটা হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। এবার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া কি? হঠাৎ হঠাৎ ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া, যা আমি আগেও বলেছি আবারও বলছি প্রাণঘাতী হয়ে উঠতে পারে। কেন? আপনি ঘুমোচ্ছেন, ঘুমের মধ্যে হঠাৎ শ্বাস বন্ধ হয়ে গেল। আমাদের অত্যন্ত সকলের পরিচিত একজন সঙ্গীত শিল্পী যিনি আমাদের ছেড়ে চলে গেছেন, শ্রদ্ধেয় বাপি লাহিড়ী। বাপি লাহিড়ীর কিন্তু এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া ছিল এবং তার মৃত্যুর পেছনে অন্যতম গুরুত্বপূর্ণ একটা কারণ কিন্তু ওএসএ। সেক্ষেত্রে আমরা আরেকটা জিনিসও মিলে নিতে পারি তার সঙ্গে, তা হচ্ছে ওবেসিটি, শারীরিক স্থূলতা। এই স্থূলতা এবং ওএসএ যখন একসাথে কম্বাইন করছে তখন তা কিন্তু মারক হয়ে দাঁড়াচ্ছে আমাদের ক্ষেত্রে। এবার বিষয়টা হচ্ছে যে এই ঘুমের মধ্যে শ্বাস যে বারবার বন্ধ হয়ে যাওয়া বা সাময়িকভাবে, অবশ্যই পুরোপুরি বন্ধ হয়ে গেলে তো শ্বাস প্রসেসটাই বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া, এবং যে ব্যক্তির হচ্ছে তিনি মারা যাবেন। এখন ঘটনাটা হচ্ছে এটি মারাত্মক একটি পর্যায়ে চলে যেতে পারে। এবার বিষয়টা কি? সতর্ক কখন হতে হবে? যখন দেখবো যে আমার কন্টিনিউ মাথা ব্যথা হচ্ছে, রুল আউট করতে গিয়ে দেখা যাচ্ছে বিশেষ কোনো কারণ নেই মাথা ব্যথার, তখন দেখতে হবে যে ওএসএ আছে কিনা বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে কিনা। সেক্ষেত্রে ফ্যামিলি হিস্ট্রিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। তার শারীরিক গঠন, ওবেসিটি আছে কিনা, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। মূলত বয়স এবং পুরুষদের ক্ষেত্রে এটা বিশেষ করে দেখা যায় হতে। এই জিনিসগুলো আপনার ডাক্তারবাবু আপনাকে বোঝাবেন এবং তাকে এই জায়গাটা দিয়ে রুল আউট করতে হবে। এছাড়া ধরুন দিনে অতিরিক্ত ঘুমাচ্ছেন বা ঘুম থেকে উঠলেও আপনার ক্লান্তি কিছুতে যাচ্ছে না, এই কারণগুলোকে নোট করতে হবে। এগুলো কিন্তু অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার এক একটা ছোট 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 উপসর্গ বা সিমটমস। এই কথাগুলো মাথায় রাখতে হবে। এবং এর পরবর্তীতে আমরা আসবো যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার ক্ষেত্রে কি টেস্ট করা যেতে পারে, কোন ধরনের টেস্ট। একটা অত্যন্ত পরিচিত টেস্ট আছে, আমরা অনেকেই জানি, সেটা হচ্ছে যে পলিসোমনোগ্রাফি। পলিসোমনোগ্রাফি করে কিন্তু ওএসএ ধরা যায়, ঘুমকে সম্পূর্ণভাবে স্টাডি করা যায় এই পলিসোমনোগ্রাফির মাধ্যমে, এবং সেখান থেকে ওএসএ ডায়াগনোস করা সম্ভব। বিস্তারিত আমরা আলোচনা করলাম মোটামুটি যে স্নোরিং কি, তার সাথে ঘুমের কি সম্পর্ক এবং অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার কি সম্পর্ক। ফিরে আসবো আরো একটি নতুন আলোচনা নিয়ে। তার জন্য সঙ্গে থাকুন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে জানান, আপনাদের মন্তব্য আমাকে জানান এবং চ্যানেলটির সঙ্গে থাকুন। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। নিউরোকাইন্ডের সাথে থাকুন। ফিরে আসবো আরো একটি নতুন ভিডিওতে, আরো একটি মেডিকেল নলেজ নিয়ে। নমস্কার।